ঠিক আছে, আসসালামু আলাইকুম। ফিরে এলাম তোমাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো গাইজ দেখো, আজকে আমি রয়েছি একটি জায়গাতে যেখানে আমি টয় খুঁজবো এবং আমার হাতে রয়েছে একটি বাস্কেট। তো এই বাস্কেটটি নিয়ে আজকে আমি টয় খুঁজতে বের হয়েছি। তো চলো ভিডিওটা আমরা শুরু করে ফেলি। দেখো গাইজ, ওয়াও, এখানে রয়েছে একটি প্লাস্টিকের বাস। দেখো, চিপ কোয়ালিটি, খুবই লো কোয়ালিটির একটি বাস, গ্রিন কালার। ওয়াও, খুবই সুন্দর, খুবই চমৎকার, কালারফুল একটি টয়, গ্রিন কালার একটি বাস। এটিকে আমি রেখে দিয়েছি আমার ঝুড়িতে। তারপর যাব আমি এই দিকটাতে। দেখো, ও গাইস, এখানে পেয়ে গিয়েছি আমি একটি লেদার ট্রাক। দেখো, অরেঞ্জ এবং হোয়াইট কালার কম্বিনেশন একটি লেদার ট্রাক, খুবই চমৎকার, খুবই সুন্দর, কোয়ালিটিফুল একটি টয়। তারপরে গেছে আমি দেখবো এদিকটাতে। ও গাইস, দেখো একটি ক্লাসিক্যাল টয় কার, রেড কালার, খুবই চমৎকার, খুবই সুন্দর কার। ওয়াও, ও গাইস, এখানে পেয়ে গিয়েছি। দেখো, আমি একটি এয়ারপ্লেন, খুবই সুন্দর একটি এয়ারপ্লেন। দেখো, ইয়েলো কালার। ওয়াও, তারপরে যাবো এদিকটাতে। গাইস দেখো, এখানে পড়ে রয়েছে একটি ফায়ার লেদার ট্রাক। ও, খুবই সুন্দর একটি ফায়ার লেদার ট্রাক। দেখো, কত কোয়ালিটিফুল একটি টয়। তারপর দেখবো এদিকটাতে। গাইস দেখো, এখানে পড়ে রয়েছে একটি স্পাইডারম্যান কার। ও, খুবই সুন্দর একটি টয় স্পাইডারম্যান কার। ওয়াও, তারপর চলো এদিকটাতে যাই। গাইস দেখো, এখানে কি যেন একটা ইয়েলো কালারের টয় রয়েছে। ওয়াও, একটি জিপ কার, ইয়েলো কালার একটি জিপ কার। দেখো কত সুন্দর। তারপরে দেখবো এদিকটাতে। ওয়াও গাইস, দেখো একটি মিসাইল ট্রাক, খুবই চমৎকার একটি মিসাইল লঞ্চার ট্রাক। ওয়াও, তো চলো এটিকে ঝুড়িতে রেখে দেই এবং চলে যাব পরবর্তী টয়ের সন্ধানে এদিকটাতে। গাইস দেখো, এখানে আমি দেখতে পেয়েছি একটি পিঙ্ক কালারের টয়। ওয়াও, দেখো একটি পিঙ্ক কালারের রিক্সা, দেশি ভেহিকেল, কত চমৎকার, কত সুন্দর। চলো এটিকেও রেখে দেবো ঝুড়িতে এবং চলে যাব পরবর্তী টয়ের সন্ধানে। গাইস দেখো, ওয়াও, একটি সুপার সিটি বাস, ব্লু কালার। দেখো কতটা কোয়ালিটিফুল একটি টয়, ব্লু কালারের সুপার সিটি বাস। তো গাইস, এই সিটি বাসটির মাধ্যমে আমার ভিডিওটি এখানেই শেষ হয়ে গেল। দেখা হবে পরবর্তী আরও একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।